আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি হৃদয় চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও। অবশ্যই স্ক্রিনে দেখতে পাইছেন যে আজকের ভিডিওটা আপনার প্রিয় মানুষের নাম দিয়ে রিংটোন তৈরি করেন, আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন মাত্র ৩ মিনিটে। আপনার কাজ শিখে যান ভাই, ৩০ সেকেন্ডে আপনি কাজটা করতে পারবেন ভাই। তো আপনাদেরকে বুঝাতে গিয়ে এই বেশি কথা বলবো না, চলে যাব ভিডিওর মেইন টপিকে। তো আপনাদের কি করতে হবে, নিজের নামে রিংটোন তৈরি করতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনার ফোনের গুগল যে ক্রোম ব্রাউজার আছে সেখানে চলে যাবেন আপনি। তো আমি চলে গেলাম অলরেডি। এই যে এখানে এসে আমি কিন্তু অলরেডি সার্চ করে রাখছি। তো আপনি এখানে লিখবেন যে FDMR স্পেস পার্টি, PATY পার্টি লিখে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর যে আপনার কাছে এমন টাইপের একটা লিংক চলে আসবে। আপনি লিংকে ক্লিক করবেন। লিংকে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে। তো আমরা চলে যাব, আমরা যেহেতু নিজের নামে রিংটোন তৈরি করবো তো আমাদের চলে যেতে হবে নেম রিংটোনে। তো আমরা অলরেডি নেম রিংটোনে চলে আসলাম। নেম রিংটোনে ক্লিক করলাম। রিংটোনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমরা নিজের নামে আমাদেরকে রিংটোন তৈরি করতে পারবো। তো ফার্স্টে আমাদের কি করতে হবে, আমরা যেহেতু বাংলাদেশি তো আমরা বাংলাতে রিংটোন তৈরি করতে হবে। বাংলাতে রিংটোন তৈরি করতে হলে এখানে কিন্তু দেখেন ইংরেজি সিলেক্ট করা আছে। তো আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করতে হবে। তো আমরা সিলেক্ট করে নিলাম বাংলা। তারপর এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা পাবো কোথায়? ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আপনি এখানেই পাবেন। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি পাবেন এই যে দেখেন এখানে আপনি ক্লিক করে দেবেন আপনি। আমি এখানে অলরেডি ক্লিক করে নিলাম। তারপরে যে দেখেন নিচে একটা প্লাস আইকন আছে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর মিউজিক চলে আসবে। তারপর এই যে প্লে কিভাবে করবেন, প্লে করবেন এই যে দেখেন ভিডিও লেয়ার আছে, এই ভিডিও লেয়ারের উপর আপনি ক্লিক করবেন, ভিডিও প্লে হয়ে যাবে। দেখতে পাইছেন? তো আমরা এই ভিডিওটা যে আমরা যে মিউজিকটা পাইছি, তো মিউজিকটা আমরা কিভাবে সেট করব, এই যে এখানে দেখেন প্লাস আইকন আছে, আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। যে ভিডিওটা আমরা প্লে করেছি সেই ভিডিওটা প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর দেখেন উপরে কিন্তু নেক্সট আপনার একটা অপশন চলে আসছে, নেক্সট। তো আমরা নেক্সট মানে পরবর্তীতে আমরা ক্লিক করে দিলাম নেক্সটে। অলরেডি সেট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, তো আপনারা কিন্তু আর দুটি কাজ আছে। একটা কাজ হলো যে এই যে দেখেন এখানে একটা কাজ। তো এই কাজটা হলো যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন ফোন পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে। তো আমি কেউ আপনাকে ফোন করে দিয়েছি। তো আপনার যেটা ভালো লাগে আপনি এটা দিয়ে দেবেন। তারপর আপনি যার নামে, এখন হলো মেইন কাজটা ভাই, আপনি যার নামে তৈরি করবেন, ঠিক আছে, যে মানুষের নামে তৈরি করবেন সে মানুষের নাম দেবেন। এই যে এখানে দেবেন সেই মানুষটার নাম। যদি আপনি আপনার নামে তৈরি করেন তাহলে আপনি আপনার নামে দেবেন, এই যে এখানে আপনার নামটা লিখে দেবেন। যদি আপনার কোনো প্রিয় মানুষের নামে লিখে দেন তাহলে আপনার প্রিয় মানুষের নামটা মানে আপনার যার নামে তৈরি করবেন তার নামটা এখানে লিখে দেবেন। তো এখানে আমি লিখলাম হৃদয়। আমি লিখে দিলাম হৃদয়। তারপর এই যে দেখেন এই যে অপশনটা দেখতে পেয়েছেন, এই যে অপশনটা আপনি এখানে ক্লিক করবেন। হয়ে গেল আপনার এটা হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার এটাতে ক্লিক করব। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে, ডাউনলোড হয়ে গেছে এখানে। আমি এখান থেকে অলরেডি আমি প্লে করব, শুনুন আপনারা। হৃদয়, কেউ আপনাকে ফোন করছে। তো ভাই শুনতে পাইলেন? তো আমরা এটা ডাউনলোড করব, যে ডাউনলোড অপশনটা এখানে আছে, ডাউনলোড আমরা ক্লিক করে নেব। ডাউনলোডে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, যদি আপনার কাছে অ্যাড আসে আপনি এটা ডিলিট করে দেবেন। ওকে, ডাউনলোড হয়ে গেছে। যে দেখেন এখানে লেখা আছে ওপেন, আমি ওপেনে ক্লিক করে নিলাম। এখন কিন্তু আপনার এটা তৈরি হয় আপনার হৃদয়, কেউ আপনাকে ফোন করছে। এটা কিন্তু আপনার প্রোফাইলে চলে গেছে ভাই। হৃদয়, কেউ আপনাকে ফোন করছে। এটা কিন্তু আপনার প্রোফাইলে চলে গেছে ভাই, বুঝতে পারছেন? এটা কিন্তু আপনার প্রোফাইলে চলে গেছে। আপনি কিন্তু যেভাবে আপনি আপনার ফোনের রিংটোন চেঞ্জ করেন সেম এভাবেই রিংটোনটা আপনার ফোনে আপনি সেট করতে পারবেন। খুব সিম্পল, দেখছেন ভাই 30 সেকেন্ডের কাজটা কিন্তু করে ফেলছি। বাট আমি আপনাদেরকে বুঝাতে গিয়ে আমার ভিডিওটা অনেক লং হয়েছে। তো আপনি 30 সেকেন্ডে করতে পারবেন, যে কোনো প্রিয় মানুষের নাম দিয়ে আপনি ভিডিওটা রিংটোনটা তৈরি করতে পারবেন। আর যদি আমার ভিডিওটা দেখে আপনার যদি একটু ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। যারা ফেসবুকে দেখছেন আমার ফেসবুকের পাশাপাশি একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।